এই বন্ধুরা, আমি হচ্ছি চন্দন। আপনারা দেখছেন বং ড্রয়েড ইউটিউব চ্যানেল। অ্যান্ড এই ভিডিওতে আমরা 25,000 একটি তাগড়া গেমিং পিসি বিল্ড করব। অ্যান্ড আমি আপনাদেরকে মাল্টিপল অপশন দেবো কম্পোনেন্ট চুজ করার, যেটা আপনার জন্য বেস্ট হবে। বাজেট যদি 25K না হয়ে থাকে, যদি আরও কম হয়ে থাকে, যেমন 9K বা 10K বা 11K, তো আমার পুরোনো পিসি বিল্ড ভিডিওগুলো চেক আউট করতে পারেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, যেখানে আমি 9K বা 10K বা 11K বা 15K এর মধ্যে আমি পিসি বিল্ড কমপ্লিট করেছি। তো চলুন শুরু করা যাক আজকের বিল্ড। তো এই বিল্ডের মধ্যে যে কম্পোনেন্টগুলো আমরা ইউজ করেছি সবকটারই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেই ডিসক্রিপশন থেকে পারচেস করতে পারেন, কিন্তু আমার সাজেস্ট একটাই থাকবে যে যে কম্পোনেন্টগুলো আমি লিঙ্ক দিয়ে গেছি সেইগুলো আপনি অনলাইন না পারচেস করে অফলাইন মার্কেটে গিয়ে পারচেস করুন, নইলে এই বিল্ডটি 25,000 এর মধ্যে কমপ্লিট হবে। কথা বলি আমরা প্রসেসর নিয়ে। তো এই বিল্ডের মধ্যে যে আমরা প্রসেসরটি ইউজ করেছি সেটা হচ্ছে ইন্টেল i3 9100F। একটি 9 জেনারেশনের প্রসেসর, এবং এই প্রসেসরটির একটি অল্টারনেটিভ প্রসেসরও আমি রেখেছি, সেটা পরে বলছি কারণ কেন রেখেছি আমি। তার আগে এই প্রসেসরটির যে স্পেসিফিকেশন সেটা আপনাদেরকে বলে। এই প্রসেসরটির মধ্যে 4 কোর অ্যান্ড 4 থ্রেড পেয়ে যাবে, 65 ওয়াটের টিডিপি পেয়ে যাবেন, এবং এই প্রসেসরটির যে বেস ফ্রিকোয়েন্সি সেটা হচ্ছে 3.60 গিগাহার্টজ, অ্যান্ড এই প্রসেসরটির যে বুস্ট ফ্রিকোয়েন্সি সেটা হচ্ছে 4.20 গিগাহার্টজ, অ্যান্ড এটা একটি কোয়াড কোর প্রসেসর। এবং এই প্রসেসরটি যে র্যাম সাপোর্ট করে সেটা হচ্ছে DDR টাইপ 4, এবং এই প্রসেসরটি 1151 মাদারবোর্ডের সকেট সাপোর্ট করে। এবং এর যে প্রাইস সেটা হচ্ছে 6,800 রুপিস আপাতত ফ্লিপকার্টে দেখাচ্ছে, কিন্তু আমি বলবো আপনি যদি অফলাইন মার্কেটে ট্রাই করেন তো আপনি 6,000 রুপিসের মধ্যে আরামসে যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন। ফেব্রুয়ারি মাসে একটা বন্ধুর জন্য পারচেস করেছিলাম, তখন আমার পড়েছিল 5,500। আসি মাদারবোর্ডের ওপর, আমরা এখানে MSI H310 এর একটি মাদারবোর্ড ইউজ করেছি, এবং এই মাদারবোর্ডটি 8 জেনারেশন এবং 9 জেনারেশনের CPU সাপোর্ট করে। এবং এই যে মাদারবোর্ডটি এটা 2366 মেগাহার্টজের র্যাম সাপোর্ট করে। আপনি যদি এই 2366 এর বেশি মেগাহার্টজের র্যাম এই মাদারবোর্ডে লাগান তো র্যাম ওয়ার্ক করবে, কিন্তু 2366 ফ্রিকোয়েন্সিতেই ওয়ার্ক করবে, এর বেশি ফ্রিকোয়েন্সি ইউজলেস হয়ে যাবে। 32 মেগাহার্টজের র্যাম ইউজ করেন এই বিল্ডের মধ্যে, তো সেই ফ্রিকোয়েন্সির স্পিড আপনি পাবেন না, আপনি শুধু 2366 ফ্রিকোয়েন্সির স্পিড পাবেন। অ্যান্ড এই মাদারবোর্ডে যদি ডিসপ্লে আউটপুটের কথা বলি তো আপনি এখানে তিনটে আলাদা অপশন পেয়ে যাবেন। এক হচ্ছে HDMI পোর্ট, সেকেন্ড হচ্ছে VGA পোর্ট, অ্যান্ড থার্ড হচ্ছে DVI পোর্ট। তো তিনটে যে কোনো একটা দিয়ে আপনি ডিসপ্লে আউটপুট নিতে পারেন। এর সাথে পেয়ে যাবেন 6 USB। এরপরে আসে আপনার র্যামের ওপর। এই বিল্ডে আমরা 8GB একটি সিঙ্গেল স্টিক র্যাম ইউজ করেছি, যাতে আপনি ফিউচারে আরেকটি 8GB র্যাম স্টিক লাগিয়ে টোটাল 16GB র্যাম স্টিক করতে পারেন। মানে ফিউচার প্রুফ করার জন্য আমি এখানে 8GB সিঙ্গেল স্টিক র্যাম ইউজ করেছি। র্যাম এটা হচ্ছে ক্রুশিয়ালের 8GB DDR4 র্যাম, যেটার যে ফ্রিকোয়েন্সি সেটা হচ্ছে 2400 মেগাহার্টজ। অ্যান্ড এই র্যামটির প্রাইস হচ্ছে 3,600 রুপিস। আপনি যদি অফলাইন মার্কেট ট্রাই করেন অবশ্যই এর থেকে অনেক কম প্রাইসে আপনি 8GB সিঙ্গেল স্টিক র্যাম পেয়ে যাবেন। এরপর আসি স্টোরেজ। আপনাদেরকে দুটি অপশন দিয়েছি স্টোরেজ ডিভাইস চুজ করার। এক হচ্ছে 120GB SSD বা 500GB হার্ড ডিস্ক। এখানে চুজ করতে হবে আপনাদেরকে আপনি কোনটা নেবেন, হার্ড ডিস্ক না SSD। এখানে বলে রাখি হার্ড ডিস্ক আর SSD তফাৎটা কি। দুটোরই প্রাইস সেম, কিন্তু তফাৎ হচ্ছে স্পিড আর স্টোরেজের ওপর। আপনি যদি 120GB SSD ইউজ করেন তো আপনার সিস্টেম প্রচুর স্ন্যাপি থাকবে এবং কুইক রেসপন্স করবে, মানে খুবই স্পিড পাবেন। মানে একটা ক্লিক করলে আপনাকে কোনো বাফারিং দিতে হবে না, সঙ্গে সঙ্গে সেই ক্লিকের রেসপন্স আপনি পাবেন। কিন্তু একটা হার্ড ডিস্ক যদি আপনি ইউজ করেন তাতে কি সুবিধা, হার্ড ডিস্ক ইউজ করার সুবিধা হচ্ছে আপনি মোর স্টোরেজ পাবেন, অনেকটা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, কিন্তু স্পিড অতটা পাবেন না। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি রেসপন্স পাবেন না, বা উইন্ডোজ স্টার্ট আপ হতে সময় লাগবে। এটাই হচ্ছে হার্ড ডিস্ক আর SSDর তফাৎ। আপনি যদি স্পিড চান তো SSD ইউজ করুন, আর যদি মোর স্টোরেজ চান, আপনার কাছে যদি স্টোরেজের প্রায়োরিটি বেশি হয় তো আপনি 500GB হার্ড ডিস্ক এখানে ইউজ করতে পারেন। বা আপনার কাছে যদি বেশি পয়সা থাকে তো আপনি এখানে দুটোই ইউজ করতে পারেন। কারণ আমি SSDটা অবশ্যই রেকমেন্ড করবো, কারণ একটা উইন্ডোজের পারফেক্ট রেসপন্স পেতে SSD অনেক হেল্প করে। বলে রাখি এখানে যে SSDর প্রাইস সেটা হচ্ছে 1,899 রুপিস। এটা হচ্ছে অ্যামাজনের প্রাইস, আপনি অফলাইন মার্কেটে ট্রাই করতেন। এবং যে হার্ড ডিস্কের প্রাইস সেটা হচ্ছে 990 রুপিস।
যদি আমরা এই বিলটি এসএসডি ধরে কন্টিনিউ করি তো এই পর্যন্ত আমাদের যে প্রাইস দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 15,999 রুপিস। বাকি রয়েছে এখনও ক্যাবিনেট, এসএমপিএস অ্যান্ড গ্রাফিক্স কার্ড। আপনি ক্যাবিনেট আর এসএমপিএস 2000 রুপিসের মধ্যে অফলাইন মার্কেটে আরামসে ভালোভাবে পেয়ে যাবেন। ভালো কোয়ালিটির এসএমপিএস অ্যান্ড ভালো কোয়ালিটির ক্যাবিনেটও আপনি 2000 রুপিসের মধ্যে আরামসে পেয়ে যাবেন। তো ক্যাবিনেট আর এসএমপিএস ধরে এখন টোটাল প্রাইস দাঁড়াচ্ছে 18,000, মানে আমাদের কাছে এখনও রয়েছে 7,000 রুপিস শুধু গ্রাফিক্স কার্ডের জন্য। তো জিপিইউ নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, মিস করবেন না। এবং এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। এখন বর্তমানে মার্কেটে জিপিইউর প্রাইস খুবই হাই। আমি বলবো এখন জিপিইউ না কিনে মার্কেট ঠিক হওয়ার জন্য আপনি ওয়েট করুন। মার্কেট ঠিক হলে তারপরে আপনি একটি ভালো দেখে জিপিইউ পারচেস করুন। এখন যদি আপনি জিপিইউ কিনতে চান, যে জিপিইউটি 5,000 টাকায় বিক্রি হতো সেই জিপিইউটি এখন 12,000 টাকায় বিক্রি হচ্ছে। তো আমি বলবো এখন জিপিইউ না কিনে আপনি ওয়েট করুন মার্কেট ঠিক হওয়ার, তারপরে আপনি জিপিইউ ইউজ করুন। আমরা এই বিল্ডের মধ্যে যে প্রসেসরটি ইউজ করেছি সেটা হচ্ছে ইন্টেল i3 9100F। এই প্রসেসরটির মধ্যে ইনবিল্ট গ্রাফিক্স নেই, মানে এই প্রসেসরটি যদি আপনি ইউজ করেন গ্রাফিক্স কার্ড ছাড়া আপনি ডিসপ্লে আউটপুট পাবেন না। তো ডিসপ্লে যদি আউটপুট আপনাকে পেতে হয় যে কোনো একটি গ্রাফিক্স কার্ড লাগাতে হবে, সেটা হচ্ছে GT 710 হোক বা 1050 Ti হোক, যে কোনো একটি ওল্ড হোক বা নিউ গ্রাফিক্স কার্ড আপনাকে এই প্রসেসরের সাথে তারপরেই আপনি মনিটরের ডিসপ্লে আউটপুট পাবেন। আমি এখানে আপনাদেরকে ফার্স্ট অপশন সাজেস্ট করব, আপনি এখানে 1,500 টাকা থেকে 2,000 টাকার মধ্যে একটি গ্রাফিক্স কার্ড কিনুন, সেটা ওল্ড মডেল হোক বা সেকেন্ড হ্যান্ডই হোক। আপনি সেই গ্রাফিক্স কার্ডটি কিনুন এবং কিনে বর্তমানে আপনি সেই গ্রাফিক্স কার্ডটি ইউজ করুন। এবং যখন মার্কেট ঠিক হবে তখন এই ওল্ড গ্রাফিক্স কার্ডটি আপনি সেল করে দিয়ে এবং হাতে যা টাকা আছে এবং সেল করার যা টাকা তাতে মিলিয়ে আপনি যখন মার্কেট ঠিক হবে তখন একটি ভালো দেখে গ্রাফিক্স কার্ড কিনতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট অপশান। এবং সেকেন্ড হচ্ছে আমরা যে এই বিল্ডের মধ্যে যে প্রসেসরটি ইউজ করেছি সেটা হচ্ছে ইন্টেল i3 9100F। এই বিল্ডের মধ্যে এই প্রসেসরটির মধ্যে iGPU নেই, আগেও বলেছি, কিন্তু এরই একটা সেকেন্ড ভেরিয়েন্ট আছে যার মধ্যে iGPU আছে, ইন্টেল i3 9100। এর মধ্যে কোনো এফ নেই, তো এর মধ্যে iGPU আছে, মানে ইনবিল্ট গ্রাফিক্স আছে। আপনি যদি গ্রাফিক্স কার্ড নাও ইউজ করেন এই প্রসেসর দিয়ে আপনি মনিটরের ডিসপ্লে পেয়ে যাবেন। তো এই প্রসেসরটি আপনি বর্তমানে ইউজ করতে পরে যখন মার্কেট ঠিক হবে তখন আপনি একটি গ্রাফিক্স কার্ড কিনতে পারেন এবং কিনে আপনার সিস্টেমের সাথে পেয়ার করে আপনি গেম খেলতে পারেন। কিন্তু বর্তমানে মার্কেট যে অবস্থা, এখন গ্রাফিক্স কার্ডের দাম প্রচুর, তো এখন কেনা পুরো বোকামি হবে। তো আপনার কাছে দুটি অপশান, এক হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা গ্রাফিক্স কার্ড কিনুন 1,000 টাকা বা 1,500 টাকার মধ্যে, সেটা আপনার সিস্টেমের সাথে ইউজ করুন, বা আপনি প্রসেসরটাই চেঞ্জ করে এর যে সেকেন্ড ভেরিয়েন্ট আছে ইনবিল্ট গ্রাফিক্স যে প্রসেসরে আছে সেই প্রসেসরটি বিল্টের মধ্যে ইউজ করতে পারেন। কিন্তু মনে রাখবেন এই দুটির যে প্রসেসর, যে আলাদা আলাদা প্রসেসর বললাম, একটা হচ্ছে ইন্টেল i3 9100F আর একটা হচ্ছে ইন্টেল i3 9100। দুটি প্রসেসরের মধ্যে মিনিমাম 3,000 টাকা প্রাইস ডিফারেন্স। তো আপনি যদি 3,000 টাকা বেশি দিয়ে iGPU ওয়ালা প্রসেসর কিনতে চান তো আপনি ইন্টেল i3 9100 কিনতে পারেন। কিন্তু আপনি যদি এই 3,000 টাকা এক্সট্রা না দিয়ে যদি 3,000 টাকা গ্রাফিক্স কার্ডের পিছনে একটা ওল্ড গ্রাফিক্স কার্ডের পিছনে খরচ করতে চান তো আপনি 9100F ইউজ করতে পারেন। এবং পরবর্তীকালে যখন আপনার মার্কেট ঠিক হবে সেকেন্ড হ্যান্ড গ্রাফিক্স কার্ডটি সেল করে যা টাকা হবে এবং হাতে যা টাকা বেঁচে আছে সেই টাকা যোগ করে আপনি একটি ভবিষ্যতে ভালো দেখে গ্রাফিক্স কার্ড পারচেস, কারণ এই বিল্ডটি আমাদের 25K এর বিল্ড এবং আমাদের হাতে এখন অনেক টাকা রয়েছে, কারণ আমাদের এই যে সেকেন্ড হ্যান্ড গ্রাফিক্স কার্ডটি কিনে আমাদের টোটাল প্রাইস আছে 20,000 রুপিস, হাতে এখনও 5,000 রুপিস এখনও পড়ে আছে। এবং এই যে সেকেন্ড হ্যান্ড গ্রাফিক্স কার্ডটি সেল করেও যা টাকা হবে এবং 5,000 রুপিস হাতে আছে সেই টাকা মিলিয়ে মার্কেট যখন ঠিক হবে গ্রাফিক্স কার্ডের মার্কেট, তখন আপনি একটি ভালো দেখে গ্রাফিক্স কার্ড পারচেস করতে পারেন এবং করে আপনার বিল্ডের সাথে আপনি পেয়ার করতে পারেন। এই পর্যন্ত আশা করি আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে সব কিছু বোঝাতে পেরেছি। যদি আমার থেকে কিছু মিস হয়ে যায় তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের পাশে থাকার জন্য এবং বেল আইকনকেও বাজিয়ে দেবেন আমার আরও নেক্সট ভিডিও আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অ্যান্ড গুড বাই।